এখানে আমাদের সীমাবদ্ধ হওয়ার তিনটা কারণের মধ্যে একটা কারণ আপনারা জানলেন। দ্বিতীয় কারণ হলো আমরা এই এই হলটাকে আনুষ্ঠানিকভাবে শাপলা ভবন নামকরণ করলাম আজকে। আপনারা সবাই এই শাপলা ভবনের জন্য একটু হাত তালি দেন। আর তৃতীয় কারণ, আমাদের বনফুল অনেকদিন ফুটে ফুটে করে ফুটে নাই, এই বছর একটু অতিরিক্ত বৃষ্টির জন্য হয়তো ফুলটা ফুটে গেল। এই ফুলের যে যে কর্ণধার আজকে আমাদের সবার মনোনীত প্রেসিডেন্ট ডক্টর রুবি হোসেন, আজকে আনুষ্ঠানিকভাবে আমরা এই রুবি ডক্টর রুবি হোসেনকে আমরা বনফুলের পক্ষ থেকে বনফুলের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করব। আপনারা সবাই যদি এতে সম্মত থাকেন তাহলে দয়া করে হাত তুলে সম্মতি দেন, আর যদি কারো কোনো আপত্তি থাকে ডক্টর রুবি হোসেনকে প্রেসিডেন্ট করার জন্য দয়া করে হাত তুলে এখন জানান, আমরা আপনার আপত্তিটা শুনব। কেউ হাত তুললো না, মডেলটা তুলতে চাইছিল কিন্তু শেষে নামে নিল। ওকে, আমি এখন ডক্টর রুবিকে এখানে আসার এসে আপনাদেরকে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করব। ডক্টর রুবি বনফুলের প্রেসিডেন্ট। রান্নাঘরে যদি কেউ থেকে থাকেন দয়া করে এসে পড়ুন, দয়া করে সামনে রুমে আসেন। অনেককে চিনেন না বা অনেকে যাকে চিনেন না তিনি হলেন আমাদের মনোহিম দা। আমি মনোহিম দাকে পরিচিত এখানে পরিচিত হওয়ার জন্য বিশেষ করে ডেকে এনেছি যাতে এই কমিউনিটির সাথে উনি একটু পরিচিত হতে পারেন। উনি বোধহয় খুব বেশি দিন না এই এই এলাকাতে এসেছেন, কত তিন বছর তিন চার বছর হবেন। উনি খুবই গুণী লোক, খুবই ভালো গান গান, খুবই ভালো তবলা বাজান। ওনার মেয়ে ও দোদারাও বাজান নাকি? ওনার মেয়েও খুব ভালো গান গায়, আসতে আজকে আসতে পারেনি। তো বৌদির বোধহয় কোন গান গান না, যদি গান আজকে আমরা শুনবো হয়তো মনোহিন্দার স্ত্রী। আর আরেকজন বিশেষ অতিথি আছেন নীলাভাবে, আপনারা সবাই চিনেন ওনাকে, আর মলয়দা, ওনারা বনফুলের সাথে অনেকদিন থেকে জড়িত এবং বনফুলের একজন বিশিষ্ট শিল্পী। আচ্ছা, রান্নাঘর কি আর কেউ আছেন? আমি এখন ডক্টর রুবিকে এখানে আসার জন্য অনুরোধ করব। আমাদের শিল্পী ভাবির সাথে শিল্পী হোসেনের সঙ্গে আছেন কাজী হোসেন। এবং আমাদের পুলিশ সাথে আছেন শাহিন। সবসময় সহযোগিতা দিচ্ছেন, আমরা ওনাকে যখনই যাচ্ছি রিহার্সাল হবে ভাবি ভাই হাসি মুখে বলছেন যাও, সেই আমাদের ভাই গণি ভাই, ওরা সহযোগিতা না হলে গণি ভাই চাঁদা চাই। স্বাধীনতায় অনেক মায়ের সন্তান দিয়েছে, অনেক ভাই রক্ত দিয়েছে, অনেক গৃহবধূ হয়েছে স্বামী হারা, সেই স্বাধীনতা আজকে আমরা 35 বছর পরে বিদেশের মাটিতে আমরা এখানে বসে সবাইকে স্মরণ করছি। সেই পদ্মা, সেই মেঘনা, সেই বাংলাদেশ, আমার বাংলাদেশ, সেই মন জোড়ানো বাংলাদেশ যেখানে আমরা
হেঁটেছি, যেখানে আমরা বড় হয়েছি সেই দেশ ছেড়ে আমরা এসেছি, কিন্তু আমরা তো ভুলিনি সেই দেশ, সেই মাটি, সেই গন্ধ। তাই তো যারা এক সাগর রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে জয় করে নিয়ে আসলো, সেই গান গেতে দেখেছি আর বনফুলের শিল্পীরা। এক সাগর রক্ত দিয়ে যারা বাংলাদেশের পতাকা উড়াল, সেই বনফুলের শিল্পী আজকে গর্ব ধরা করে উঠবে এক সাগর রক্ত দিয়ে। বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। এক সাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না।
One more, what even one more? Non-stop. What is this? Dadi. এবার দেশের কথা আবার ছোট্ট সোনা দেই ছোট্ট বাংলা। সে কথা ভেসে আসে নদীর বুক থেকে নদীর পূর্বে এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায়।
দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধিছু আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার বাংলা প্রাণের সুর আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলার মোর আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় হাসি বাংলায় ভাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে কেঁপে গিয়ে বাংলায় চিৎকার বাংলায় আমার তীর্থ স্লোগান নিত্য দীর্ঘদিন আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আছি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলায় আমার কৃষ্ণার জল তীর্থ শেষ চুনু আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলার মূল আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের পাপড়ি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মত্ত পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে জলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁকা সীমান্তে মুক্তি সেনা জোকের ছিলি আমি এখানে শেষ করে দিলাম আমরা হারবো না হারবো না তোমার
জানি মুখে মরতে জানি তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবার করতে জানি মা গো ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে শত্রুলে অস্ত্র হাতের ধরতে জানি তোমার ভয় নেই মায়া Thank you.